হ্যালো ফ্রেন্ডস, ভোর 4:17 ভূমিকম্পে কেঁপে উঠেছিল তুরস্ক। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল 7.8। গাজিয়ান্তেপ প্রদেশের পূর্ব দিকে নুরদাঘি শহর থেকে 26 কিলোমিটার পূর্বে ভূগর্ভের প্রায় 18 কিলোমিটার গভীরে উৎসস্থল। We begin with new information. The State Department now confirming 3 American citizens died in Turkey from that devastating earthquake which hit the region Monday. Have died following a series of earthquakes and aftershocks in Turkey, and northern Syria has now risen to more than 2,300 people. We begin with breaking news. A magnitude 7.8 earthquake has struck southeastern region of Turkey. মাটি কেঁপে উঠেছিল প্রতিবেশী দেশ সিরিয়াতেও। প্রথম কম্পনের 11 থেকে 15 মিনিটের ব্যবধানে আবার ভূমিকম্প হয় তুরস্ক এবং সিরিয়ার সীমান্তে। প্রথম কম্পনের কয়েক ঘন্টা পরই তুরস্কে 7.6 মাত্রার দ্বিতীয় ভূমিকম্প আঘাত আনে। পরে আরও একবার কেঁপে ওঠে দুই দেশ। রিক্টার স্কেলে দ্বিতীয় ভূমিকম্পের তীব্রতা 6। ভূমিকম্প এতটাই শক্তিশালী ছিল যে হাজার হাজার বাড়ি তাসের ঘরের মতো ধসে পড়ে। তুর্কি প্রশাসন বলছে এ পর্যন্ত 5,606টি বাড়ি ভেঙে পড়েছে। Zaten faaliyetlerine ara vermiş olan otellerin ধ্বংসের একই দৃশ্য দেখা গেছে সিরিয়াতেও। ধ্বংসস্তূপের তলায় আটকে পড়েন বহু মানুষ। দুঃস্বপ্নময় ঝাঁকুনি খেয়ে শুরু হয়েছিল যে সোমবার, তার রাতটা খোলা আকাশের নিচেই কাটিয়েছে তুরস্ক সিরিয়ার একটা বড় অংশ। পদে পদে কেঁপে উঠেছে মাটি। আতঙ্কের জেরে ছাদ রয়েছে এমন কিছুর নিচে আশ্রয় নিতেও ভয় পেয়েছেন সাধারণ মানুষ। ফলে তুষারপাতের রাত কেটেছে বাইরেই। আগুন জেলে রাস্তার ধার ঘেঁষে বসেছেন মানুষ। জমে যাওয়া শরীর আর বিভ্রান্ত মন নিয়ে আগুনের পাশে ভিড় জমিয়েছেন অনেকেই। তুরস্কের হাতায়া প্রদেশে বিমানবন্দরের একমাত্র রানওয়েটিও ভেঙে পড়েছে এবং পুরোপুরি ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে। বর্তমানে দুই দেশে উদ্ধার অভিযান চলছে। এদিকে তুরস্কের রাষ্ট্রপতি এরদোগান সোমবারের ভূমিকম্পকে 1939 সালের পরের সবচেয়ে বড় বিপর্যয় বলে অভিহিত করেছেন। তুরস্কের ভাইস প্রেসিডেন্ট ফুয়াদ ওক্তে বলছেন, 3টি শক্তিশালী ভূমিকম্পে তুরস্কের 10টি প্রদেশে কমপক্ষে 17,134 জনের মৃত্যু হয়েছে, 70,347 জন আহত হয়েছেন। সিরিয়ায় মৃতের সংখ্যা 3,868-তে পৌঁছে গেছে। দুই দেশে মোট মৃতের সংখ্যা ছড়িয়ে গিয়েছে 21,000-এর ওপরে। লাফ দিয়ে দিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। ভয়াবহ ভূমিকম্পের পর তুরস্কে 7 দিনের জাতীয় শোক ঘোষণা করা হয়েছে। 40টিরও বেশি দেশ এখনো পর্যন্ত সাহায্যের প্রস্তাব দিয়েছে তুরস্ক সরকারকে। কিন্তু বারবার তুরস্কে এমন ভূমিকম্পের কারণ কি? সাধারণত টেকটনিক প্লেটের অবস্থান পরিবর্তনের ফলে ভূমিকম্প হয়। তুরস্ক 4টি টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত, তাই সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ দেশগুলির তালিকায় রয়েছে তুরস্কের নামও। তুরস্কের বেশিরভাগ অংশ অ্যানাটোলিয়ান টেকটনিক প্লেটের ওপর অবস্থিত। অ্যানাটোলিয়ান প্লেটের অবস্থান আবার ইউরেশীয়, আফ্রিকান এবং আরবীয় টেকটনিক প্লেটের মধ্যস্থলে। বারবার আরবীয় প্লেটের সঙ্গে অ্যানাটোলিয়ান প্লেটের ধাক্কা লাগার ফলে তা গিয়ে ধাক্কা মারে ইউরেশীয় প্লেটে। এই বারবার প্লেটগুলি সংঘর্ষের ফলে ভূমিকম্পের সৃষ্টি হয়। বিশেষ করে অ্যানাটোলিয়ান প্লেট যে জায়গায় ইউরেশীয় প্লেটের সঙ্গে মিলিত হয়েছে সেখানে একটি রেখা তৈরি হয়েছে, তার নাম উত্তর অ্যানাটোলিয়ান রেখা বা NAF, নর্থ অ্যানাটোলিয়ান ফল্ট লাইন। ভূবিজ্ঞানীদের মতে এই NAFই বিশ্বের সবচেয়ে বেশি ভূমিকম্পের উৎসস্থল। তুরস্কের 95% এলাকা ভূমিকম্প প্রবণ হলেও দেশের 1/3 এলাকা সবচেয়ে বেশি ঝুঁকির মুখে রয়েছে। এই অংশের মধ্যে রয়েছে ইস্তানাবুল এবং ইজমিরের বেশিরভাগ এলাকা অথবা অ্যানাটোলিয়ার পূর্বাংশ। তবে এই প্রথম নয়, এর আগেও বহুবার প্রবল ভূমিকম্পের সম্মুখীন হয়েছে তুরস্ক। যেমন 115 খ্রিস্টাব্দে তুরস্কে ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে যার কম্পনের মাত্রা ছিল 7.5। একাধিক মানুষের দাবি এই ভূমিকম্পের ফলে প্রায় 2.5 লক্ষ মানুষ মারা গিয়েছিলেন। 1509 খ্রিস্টাব্দে 10ই সেপ্টেম্বর ভূমিকম্পের ফলে তুরস্কে প্রাণ হারিয়েছিলেন 10,000 জন। 1688 খ্রিস্টাব্দের 13ই জুলাই ভূমিকম্পে কেঁপে উঠেছিল তুরস্ক। এর ফলে প্রায় 10,000 তুরস্কবাসী প্রাণ হারিয়েছিলেন। 1872 সালের 3রা এপ্রিল 1800 তুরস্কবাসী ভূমিকম্পের ফলে মারা গিয়েছিলেন। 1894 সালের 10ই জুলাই তুরস্কে ভূমিকম্পের ফলে মারা যান 1300 জন। 1939 সালে তুরস্কে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল।
রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 7.8। এই ভূমিকম্পে 32,700 জন মারা গিয়েছিলেন। 1942 সালের 29শে ডিসেম্বর ভূমিকম্পে 3,000 জন মারা গিয়েছিলেন তুরস্কে। 1943 সালের 26শে নভেম্বর ভূমিকম্পের ফলে তুরস্কে প্রাণ হারিয়েছিলেন 5,000 মানুষ। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল 7.5। 1944 সালের 1 ফেব্রুয়ারি তুরস্কে আবার ভূমিকম্পের সম্মুখীন হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 7.5। এই বিপর্যয়ে 4,000 মানুষ মারা গিয়েছিলেন। 1953 সালের 18ই মার্চ প্রাণ হারিয়েছিলেন 265 জন। 1970 সালের 28শে মার্চ ভূমিকম্পে মারা গিয়েছিলেন 1086 জন তুরস্কবাসী। 1999 সালে 12ই নভেম্বর ভূমিকম্পে তুরস্কের মৃতের সংখ্যা 894 জন। 2011 সালে 23শে অক্টোবর 604 জন তুরস্কবাসী ভূমিকম্পে মারা গিয়েছিলেন। সব ক্ষেত্রে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 7.2। এবং 2020 সালে 30শে অক্টোবর তুরস্কে ভূমিকম্পে 117 জন নিহত হন। রিক্টার স্কেলে এই কম্পনগুলির মাত্রা ছিল 7। সোমবারের ভূমিকম্পের পর সিরিয়া এবং তুরস্কের জন্য প্রার্থনা করছে গোটা বিশ্ব। সত্যি এই দুই দেশের জন্য প্রার্থনা দরকার, কিন্তু তার পাশাপাশি দরকার সাহায্য। আন্তর্জাতিক সংস্থাগুলিকে বলবো, দয়া করে তুরস্ক এবং সিরিয়াকে সাহায্য করুন। ধন্যবাদ।